মা গো দিয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের এগুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনে দে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি না আমি মা গো, 5 জন ছিল আমার মা গো, 5 জন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো। এই হাততালটা করেছে আমার বড় কাকার বড় ছেলে, মেজো ছোট ছেলে, বৌমা আর 4টি হায়াল দিয়ে এসে গো মা গো, দিয়ে মেরেছে আমার মা গো। আর